কি বিভৎস লাগছে, দারুণ দারুণ লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব, দারুণ। এখন বাজে সকাল 11:30। এই যে আমরা হোটেল বসুন্ধরার এই যে নতুন রুমগুলো করেছে, এই রুম নিয়েছি 3000 টাকা নিয়েছে। এই পুরনো রুমগুলো নিলে 2000 টাকা করে, এগুলোও বেশি ওগুলোও বেশি। তো আর এখানে রান্না বান্না করে, আর রেস্টুরেন্ট টাইপেরও বানানো রয়েছে, মানে এখানে এসেও খাওয়া দাওয়া করতে পারবে, রুমেতেও যদি খাবার চাও তো দিয়ে দেবে। আর একদম আমাদের হোটেলের সামনেই হচ্ছে সমুদ্র, পুরো আছড়ে পড়েছে, সমুদ্রের ঢেউ পুরো দেখা যাচ্ছে। এই তো আমরা সকাল 6টার সময় এসে পৌঁছেছি। এসে যেহেতু শরীরটা আমাদের বিভৎস পরিমাণে টায়ার্ড ছিল, কারণ যেহেতু সারা রাত আমরা অনেকটা লং ড্রাইভ করে এসে পৌঁছেছি, সেই জন্য তখন আর ভিডিও করতে পারিনি, একটু শরীরটাকে রেস্ট দেওয়া দরকার ছিল। তো খানিকক্ষণ রেস্ট নিয়ে স্নান করে রেস্ট নিচ্ছিলাম। আর তোমরা দেখো জাস্ট ভিউটা, ও দারুণ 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 লাগছে, দারুণ। সেরা জায়গায় হোটেলটা কিন্তু, হ্যাঁ বিধানদা, হোটেলটা একদম বেস্ট জায়গায়। দেখো অন্য হোটেলগুলো সব দূরে দূরে, আর এই হোটেল পুরো একদম সমুদ্রের মধ্যে, সমুদ্রের গায়ে। ও দারুণ দারুণ, এটুকু মিক্স জায়গা, কিন্তু এত জায়গায় নামা যাবে না। দারুণ দারুণ। ওই পর্যন্ত তাহলে আমি এসে তখন শরীরটা এতটাই আমার ক্লান্ত লাগছিল যে আমি সেই ভোরের বেলায়, ভোর বলতে সকালবেলা এসে আমি আর সমুদ্রের ধারটায় আসিনি। হোটেলে আমি একটু রেস্ট, শরীর চাইছিল বলে রেস্ট দিচ্ছি। বিধানদা বলছে এই অবধি জল ছিল, এই হাইটে, মানে এগুলো সব চাওয়া ছিল, দেখেই বোঝা যাচ্ছে সব ভিজে ছিল এগুলো। কি বিভৎস লাগছে, দারুণ দারুণ লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব, দারুণ। আর আমাদের হোটেলটা পুরো একদম সমুদ্রের ধারে, অন্যান্য হোটেল সব দূরে। এই হোটেলটা নেওয়ার কারণ কারণ হোটেলটা একদমই সমুদ্রের কাছে। এই যে আমাদের হোটেল, খুবই সুন্দর পিসফুল এরিয়া। তার সঙ্গে যারা সমুদ্রকে ভালোবাসো, আমি যদিও পাহাড় প্রেমী, সমুদ্রকেও ভালোবাসি, মিথ্যে কথা বলবো না। তো খুবই অপূর্ব লাগছে, দারুণ লাগছে। তো চলো বন্ধুরা, গিয়ে এবার মন্দারমণির বাজারের দিকে যাই, আর মেন বিচের দিকটায় যাই, গিয়ে কিছু ব্রেকফাস্ট করি। আর আমাদের এই বসুন্ধরা হোটেলটা নেওয়ার কারণই এটা এতটাই পিসফুল এরিয়ায়, সেই জন্য নেওয়ার। আমার বন্ধু বান্ধব, আমার মেজদা সবাই আসছে, ওরা রাস্তায় রয়েছে। পাশেরটা এই কারণেই নেইনি, কারণ ওটা আর মাত্র 500 টাকা বেশি, 3500 টাকা, কিন্তু ওখানে প্রচুর রুলস আছে, আমরা বন্ধু বান্ধব এসে অতটা আনন্দ করতে পারবো না, সেই জন্য। তো চলো গাড়িটা এখানে পার্কিং করলাম, এই নিয়ে সেকেন্ড টাইম। তার জন্যে দুবার করে আমাকে 10 টাকা করে পার্কিংয়ে দিতে হলো। এখানে নিয়মটা হচ্ছে যতবার বাইক রাখবে ততবার 10 টাকা করে পার্কিং। এখানে সুগার ক্যান জুস, নারিয়েল পানি, আর এই যে হচ্ছে মেন, যেটা আমাদের মন্দারমণির মেন, যেটা ঘাট বলা হয়। সব পর্যটকরা পাশে পাশে হোটেলেও এখানেই আসে। তো চলো তোমাদের দেখাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, না গরম না ঠান্ডা, বেশ ভালোই লাগছে। বেলা 12টা বাজে, তাও খুব একটা সত্যি কথা বলতে গরম নেই, ভালোই লাগছে।
চলো, খুব জোর খিদেও পেয়ে গেছে, একটু ব্রেকফাস্ট করে নেই। খুব পরোটা খেতে ইচ্ছা করছে, দেখি এখানে কোথাও পরোটা আলুর দম পাই নাকি। চলো যাওয়া যাক ওদিকটায়। এই যে আমাদের রুম, ঘড়িতে এখন সময় হচ্ছে 6:44, 6:45 প্রায় বাজে। সমুদ্রের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। রুমের মধ্যে আমরা ঘুমাচ্ছিলাম এসি জ্বালিয়ে, সারাদিন শরীরে দখল যাওয়ার পরে। তো হ্যাঁ, জলপুর বললেই পাঁচিলে আসবে, আজকে আজকে কটাল আছে, আরো বেশি আসবে, পুরো পাঁচিলে আসবে, ধাক্কা মারবে, বললো কটাল আছে। ও দারুণ লাগছে, দারুণ। দেখতে পাবে, ও মোবাইল দেখা যাবে, মোবাইলে অন্ধকারাতে ঠিক দেখাতে পাচ্ছি না, তাহলে কিন্তু নিয়ে দেখতে পাচ্ছি, বিভৎস লাগে। যেন বৃষ্টি পড়ছে গায়ে। হ্যাঁ, মর্নিং, গুড মর্নিং। ঘড়িতে এখন 9:45, একটু উঠতে লেট হয়ে গেল। উঠে বেশ ফ্রেশ হয়ে স্নান করে তারপরে বাড়লাম। আমাদের জন্য লুচি আর ঘুগনি রেডি হয়ে গেছে। ও বিউটি, কি লাগছে, জল পুরো ছিটকে পাড়ে চলে আসছে। চলো তোমাদের দেখাচ্ছি। ওয়াও, দেখো বন্ধুরা, দেখো। ও ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা দৃশ্য দেখার পরে মনের মধ্যে একটা আলাদা, মানে কি বলবো, ও ভয়ও লাগে, সত্যি কথা বলতে। তাই হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে ভয় লাগে, একটা আলাদা মনের মধ্যে ফিলিংস আছে। ও মনে একটা আলাদা শান্তি আছে যে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে উঠেছিলাম। একটু আগে তখন বৃষ্টিও পড়ছিল, অপূর্ব লাগছিল। চলো, বিধানদা ফটো তুলছে। চলো, লুচি ওদিকে হয়ে গেছে, ডাকছে। জল দেখো, কি বিভৎস লাগছে। লুচি ঘুগনি খেতে ডাকছে, লুচি ঘুগনিটা খেয়ে আসি। অপূর্ব, অপূর্ব। আবার ভিজিয়ে দিল, কালকের দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো লুচিটা আর ঘুগনিটা খেয়ে নেই। বড় করে সেই হাঁটা, বড় করে ব্রেকফাস্ট করে আমাদের গোছানো হয়েছে, সবাই রেডি, তাজপুরের দিকে যাওয়া যাক। এই যে ফাসিনো স্কুটি, সাওয়ারি, মিটিওর, আর এই যে ইউনিকর্ন, রাজা বাইক, ওল্ড ইজ গোল্ড, আর এই যে ওল্ড ম্যান। ঠিক আছে, চলো রাস্তায় গিয়ে আরো ভিডিও করে দেখাচ্ছি। তো মন্দারমণিকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম শঙ্করপুরের উদ্দেশ্যে। তো চলো, আজকে মেরিন ড্রাইভ হয়ে যাব। আর এই যে বাদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মন্দারমণির মেন মন্দির। আর এই যে বাদিকে যে লেফট সাইডে যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখাচ্ছি তোমাদের দ্বারাও। এই যে বাদিকটায়, এইটা হচ্ছে মন্দারমণির মেন বিচ। ঠিক আছে, এখানে মানে পর্যটকরা আসে, সন্ধ্যাবেলা জায়গাটা জমজমাট থাকে। চলো, মন্দারমণি টাটা। দেখতে পাচ্ছ মন্দারমণির ভিতর থেকে চলে যাচ্ছি। ওই দিকের মেন রোড ধরে সবাই গিয়ে ভুল করে দীঘায়। ঠিক আছে, আগে ওটা দিয়ে যেত, আগে এই রোড ছিল না। তো এই রোড ধরে গেলেই হচ্ছে মেরিন ড্রাইভ ধরে যাওয়া যায়। তো অবশ্যই আসলে মন্দারমণির এই রোডটা ধরে দীঘার উদ্দেশ্যে বেরোনো হবে। তো চলো বন্ধুরা, এগিয়ে যাই। আমাদের এই বাংলায় পুরো একদম মানে ফ্রেশ অক্সিজেন নিতে পারছি, বিভৎস লাগছে। সামনে রাজা হাত দুটো উঁচু করে এনজয় করছে, মেজদা গাড়ি চালাচ্ছে, খুবই আনন্দ লাগছে। আর এখান থেকে শঙ্করপুর হচ্ছে মাত্র 10.5 কিলোমিটার, আর দীঘা 18.5, মানে 18.5 কিলোমিটার। তো চলো, আর এই যে সামনে যে ব্রিজটা আমরা ক্রস করব, এই ব্রিজটার নাম কি দেখলাম, জলদা ব্রিজ। জলদা ব্রিজ খুবই অপূর্ব লাগছে।
পাশ থেকেই জলদা নদী হয়তো নিচে যেটা গেছে হয়তো জলদা নদী চলে গেছে, মানে ওই সমুদ্রেরই একটা ভাগ। আর এদিকে অনেক কটা বোট লাগানো রয়েছে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, চলো এগিয়ে যাই। ও সেই যে সমুদ্র দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। অপূর্ব লাগছে, ঢেউটা দেখো, উফ কি লাগছে, দারুণ দারুণ। তাহলে আমার 3টে বাইক আনা হচ্ছে, 3টে বাইক বলা ভুল, একটা স্কুটি আর 2টো বাইক। চলে এসছি আমরা 6 জন বন্ধু মিলে এনজয় করতে দীঘায়। তো তোমরাও চলে আসো বন্ধুরা। তো আমরা চলে এসেছি শঙ্করপুরে। এই যে ডান দিকেই দেখতে পাচ্ছ মেরিন ড্রাইভ, যে রাস্তাটাকে বলা হয় জোর কদমে কাজ চলছে। উফ জলটা আসছে দেখো, বিভৎস লাগছে, অপূর্ব লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তার সোজা ওই যে শঙ্করপুর দেখা যাচ্ছে। আমরা এখানে এখন ড্রোন শট নেব, ড্রোনটাকে রেডি করা হচ্ছে, দেখাচ্ছি। আর এই দিকটায় হচ্ছে তোমার তাজপুর, ওই দিকটায় তাজপুর। তো আমরা তাজপুরের দিকে আর ওই দিকটায় গেলাম না, ড্রোন শটটা তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, ড্রোন শটটা নিয়ে আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যাবো মেরিন ড্রাইভে। চলো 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 চলো। তো চলো বন্ধুরা, ড্রোন শটটা তো তোমরা দেখলে, অপূর্ব লাগছে। এই যে মেরিন ড্রাইভে দিয়ে যাচ্ছি এখন, জোর কদমে কাজও চলছে। আর দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি সমুদ্রের ঢেউটা। ও জাস্ট ওয়াও, বলে বোঝাতে পারবো না, আনবিলিভেবল, অপূর্ব, মানে কি বলবো। চলো এগিয়ে যাই। তো চলো, শঙ্করপুরের ওপর থেকে বেরিয়ে যাচ্ছি, সোজা এবার চলে যাব দীঘা। আর বেশি দূরে নয়, দীঘার কাছে। আর এই যে মেজদা গাড়ি চালাচ্ছে, রাজা পেছনে এনজয় করছে। আর এই যে শঙ্করপুরের মেন বিচ, এখানটায় আমরা দাঁড়াবো না, যা দেখার দেখে নিয়েছি এখানটায় দাঁড়িয়ে, আর এখন ভালো লাগবে না। তো আমরা রাইট সাইড নিয়ে নেবো, নিয়ে সোজা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো চলো বন্ধুরা, এইখান থেকে বাঁদিকে নিলেই আর মাত্র 6 কিলোমিটার দীঘা। আর উদয়পুর হচ্ছে 11 কিলোমিটার। আর চন্দনেশ্বর মন্দির দেখাচ্ছে এখান থেকে 13.5 কিলোমিটার। তো চলো এগিয়ে যাই। ও নৌকাগুলোকে কি সুন্দর লাগছে দেখো। আর রাস্তা যা বানিয়েছে, মেরিন ড্রাইভ ইজ মেরিন ড্রাইভ, মানে বলে বোঝাতে পারবো না। বোম্বেতে আমি গেছি, কিন্তু মুম্বাইয়ের মেরিন ড্রাইভে আমি যাইনি। কিন্তু কলকাতার আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মেরিন ড্রাইভের জবাব নেই, অপূর্ব লাগছে। আর ফ্রেশ অক্সিজেন, বিভৎস পরিমাণে হাওয়া চলছে, দারুণ লাগছে, দারুণ। এই আনন্দ আমি ধরে রাখতে পারছি না। সামনে বন্ধুরা জাস্ট ভিউটা দেখো, উফ ওয়াও ওয়াও, দারুণ দারুণ, দেখার মতন দেখার মতন। যেখানে যেখানে ঘুরছি হেবি রাস্তাঘাটে করেছে বেশ। উল্লু ড্যান্স, নাকে ড্যান্স, jazz in the legs.
তো বন্ধুরা, আনন্দের কোনো সীমা নেই। আর আমরা এখন আপাতত এসে গেছি, দেখতে পাচ্ছ যে পুরনো রোডটা দেখতে পাচ্ছ, যে ডান দিকে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই যে মেন গেটটা দেখা যাচ্ছে, ওই রাস্তা থেকে আমরা আগে যেতাম, আর আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভের রাস্তা থেকে। তো ওই রাস্তা থেকে তোমরা আসবে না, আসবে এইদিকে রাস্তাটা থেকে, মন্দারমণি থেকে, যেটা মেরিন ড্রাইভে সোজা চলে এসছে। তো চলো যাই মোহনার দিকে। তো এই যে আমরা মোহনার দিকে চলে এসেছি, ওই মেন রোড থেকে একটুকুনি এগিয়ে এসে বাঁ দিকে ঢুকে গেলেই মোহনা। তো চলো মোহনায় গিয়ে তোমাদের কিছু ড্রোন শট নেবো, দেখাবো। আমরা মোহনায় এসে গেছি আমরা মোহনার সামনে। দেখি সামনে কোনো ভালো মাছ পাই নাকি, জ্যান্ত ইলিশও শুনেছি এখানে পাওয়া যাবে। শুনেছি বলতে আগেবারে 1200 টাকা দিয়ে কিনেছিলাম একটা। তো চলো, এখানে ভালো ভালো অনেক শুটকি মাছ দেখতে পাচ্ছি। আমার সেজো কাকু খুব ভালো শুটকি মাছ রান্না করেছিল, এখন আমার মুখে লেগে আছে। কত মাছ দেখো, এই দেখো, এটা ভেটকি মাছ। এই যে ভেটকি মাছ এখানে রাখা রয়েছে, অক্টোপাস রাখা রয়েছে, কত রকমের মাছ। অক্টোপাসকেও মানুষ এখন ছাড়ছে না, খেয়ে নিচ্ছে। দেখো 8টা পা থাকে, ভাবা যায়। কি এটা, কি বড় সাইজের দেখতে পাচ্ছ, কি না খাচ্ছে মানুষ। আছে এসব বাদ দাও, চলো আমরা মোহনার দিকে এগিয়ে যাই। তো দারুণ লাগছে বোটে করে, বোটগুলো যাচ্ছে। আর এই যে সম্রাট আমার আগে যাচ্ছে। ও, ড্রোনটা তাড়াতাড়ি বের করি, ড্রোন শট না নিলে হচ্ছে না। দারুণ লাগছে, দারুণ। আর সমুদ্রে এখন পুরো জোয়ার চলছে, তাই জন্য জল একদম কানায় কানায়, বিবর্ষ লাগছে। তো তোমরা থাকো বন্ধুরার সাথে। তো ড্রোন আমাদের রেডি, ড্রোনটা এবার ওড়াবো। তো চলো তোমরা দেখো ড্রোন শটটা। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে, তোর সাথেই পুরো বেদিন আজ থেকে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে পুড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। চলো বন্ধুরা, এবার যাওয়া যাক মোহনা থেকে। আমাদের ভালো ভালো ড্রোন শট নেওয়া হয়ে গেছে। তো বেরিয়ে পড়লাম মোহনা থেকে। সামনে গিয়েই আবার মেরিন ড্রাইভে ডাইভ করবো, তোমাদের দেখাচ্ছি। ওহ, কি লাগছে, দেখতে পাচ্ছ সমুদ্রটাকে? কি হলো রে আবার? তো ব্যাপারটা হচ্ছে কি, এই বড় ফগ লাইট লাগানোর জন্যে মেজদার গাড়িতে শর্ট সার্কিট হয়ে দেখাচ্ছি তোমাদের। এই ফিউজ দুটো পুড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই ফিউজ দুটো পুড়ে গেছে।
তো দেখি কি করা যায়। বিধানদা বলল যে ঠিক হয়তো করা যাবে, কারণ এক্সট্রা প্লাগ দেওয়া রয়েছে আর ফগ লাইটের কানেকশনটা খুলে দিচ্ছে। এখানে রাজাও রয়েছে, সম্রাটও রয়েছে, পরামর্শ দিচ্ছে। দেখি যদি স্টার্ট করা যায় তো গাড়িটা। তো যাই হোক, গাড়িটা স্টার্ট করতে পেরেছি। দেখি নিউ দীঘার দিকে যাই, গিয়ে ভালো কোনো দোকানে দেখিয়ে একেবারে ঠিক করে নিতে হবে। গাড়িটা যে স্টার্ট নিচ্ছে সেটাই ভালো। তো চলো বন্ধুরা, এগিয়ে যাওয়া যাক। গিয়ে আবার হোটেল বুক করতে হবে, হোটেল নিয়ে আবার উদয়পুরের দিকে যাওয়ার ইচ্ছা আছে স্নান করতে সমুদ্রতে। তো চলো বন্ধুরা, এই যে বাঁদিকে নিলাম, সামনেই দেখা যাচ্ছে ওল্ড দীঘা। সন্ধ্যাবেলায় ওল্ড দীঘাটা বেশ জমজমাট থাকে। সেই যে একটা দুর্গাপুজোর প্যান্ডেলও এখানে করেছে দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো ঠিক আছে, চলো, গাড়িটা ঠিক হয়ে গেল, ভালোই লাগলো। গিয়ে আমাদের হোটেল বুক করার আছে, একটা ভালো হোটেল বুক করব, সুইমিং পুল থাকে যাতে। আর উদয়পুর গিয়ে একটু কাঁকড়া খাওয়ার ইচ্ছা আছে, আর ওখানে গিয়ে স্নান করবো শুধু। তো দেখতে পাচ্ছ এই যে নিউ দীঘায় আমরা চলে এসেছি, নিউ দীঘা রেলওয়ে স্টেশন। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে দেখো এখন কত জমজমাট হয়ে গেছে। দেখতে পাচ্ছ নিউ দীঘাটা আগে কত ফাঁকা ছিল, এখন কত জমজমাট হয়ে গেছে, কত টোটো, কত গাড়ি। আবার এই যে মদের কাউন্টার, আগে এখন কাউন্টার তো অ্যাভেলেবেল ভর্তি চারিদিকে, আগে তো এতগুলো ছিলই না। আর এইদিকে রাস্তাঘাট মানে অনেক চকচকে ঝকঝকে করে দিয়েছে। তো চলো, হোটেল আমাদের অনলাইনে দেখে নিচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হোটেলটাকেই আমরা তাহলে ফাইনাল করলাম। 2500 টাকা নিয়েছে আমাদের 6 জনের জন্য, খুবই ভালো, মানে হেভি চিপ রেটের মধ্যে ভালো হোটেল পেয়েছি। চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে সুইমিং পুল রয়েছে এত চিপ রেটের মধ্যে, হোটেলের মধ্যে। তো চলো রেস্টুরেন্টটাও তোমাদের ওদিকে গিয়ে দেখাই। তো এই যে হচ্ছে রেস্টুরেন্ট, নিচে এসেও খাওয়া যাবে। যদিও আমরা রেস্টুরেন্টে খাবো না, আমরা রুমের মধ্যেই খেয়ে নেবো। লিফটেরও ব্যবস্থা রয়েছে। চলো সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। এই যে সেকেন্ড ফ্লোরের 201 আমাদের রুমটা হচ্ছে। এই যে ডবল বেড আমরা 6 জনের জন্য নিয়েছি। আর এদিকে সোফাও রয়েছে, আর ওয়ার্ড্রপও বানানো রয়েছে, বেশ অনেক কিছু রাখাও যাবে। দাঁড়াও, এই যে ওয়ার্ড্রপ, ভালোই বেশ। বাথরুমটা দেখাচ্ছি, আর এই যে বাথরুমটা বেশ ভালোই। তো চলো এবার আমরা যাবো উদয়পুরে, নিচে গিয়ে তোমাদের নাম্বারটা দিচ্ছি হোটেলের। তো এই যে হোটেলের ভিজিটিং কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে নাম্বারটা, এই যে যারা সঙ্গে যোগাযোগ করে নিও যারাই হোটেলে নেবে। চলো টোটো এসে গেছে, রেডি আমরা এখন বিচে যাব উদয়পুর। 6 জন, ওই তো 100 টাকাই দেবো 6 জনে। চলো তো চলে এসেছি আমরা উড়িষ্যার উদয়পুরে। টোটোওয়ালা আমাদের ড্রপ করে দিয়েছে, কিন্তু কেউ হেঁটে আসতে পারছে না, কারণ সবাই খালি পায়ে, পা পুরো গরম হয়ে যাচ্ছে। তাই জন্য আমি যদিও বা হাওয়াই চপ্পলটা আমার পরে এসেছি। ঠিক আছে, চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে অনেক দোকানপাট বসেছে, আর সেই যে সোজা দেখা যাচ্ছে সমুদ্র। তো চলে এসেছি আমরা সমুদ্রের ধারে, তোমরা একবার দেখে নাও উদয়পুর বিচটা। আর এই উদয়পুর বিচে গোয়ার সঙ্গে একটা মিল আছে, যেটা হচ্ছে কি তোমরা এখানে ওপেন ড্রিঙ্ক করতে পারবে। কারণ যেহেতু এটা উড়িষ্যার মধ্যে হচ্ছে, এখানে এই নিয়মটা চালু আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা নেই। দারুণ লাগছে দেখো। আর কিছু ওয়াটার মধ্যে অ্যাক্টিভিটিসও রয়েছে, এখানে করতে পারবে তোমরা। যদিও করবো না, আগে করেছে এইসব। তো রয়েছি আমরা এখন উদয়পুর বিচে। কাঁকড়া অর্ডার করলাম, ক্যাকড়া, লোটে মাছ আর আমাদের চিলি চিকেন চলে এসছে। তো খাওয়া দাওয়া করে তারপর স্নান করে ফের রুমে যাবো। তো চলো বন্ধুরা, উপরে তুলে নিয়েছি। হ্যাঁ, ড্রোনে করে আমাদের হোটেল খুঁজবো, তারপরে আমরা যাবো একটু হাইটে তুলে নিই। যত সম্ভব মনে হচ্ছে স্ট্রেট গিয়ে লেফট সাইড নিতে হবে। তো তোমাদেরও দেখাচ্ছি। তো আমাদের স্নান করাও হয়ে গেছে, আমরা এখন টোটো করে যাচ্ছি, আর ড্রোনটাকেও আমাদের সাথে নিয়ে যাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ পাখির চোখে পুরো দীঘাটাকে অপূর্ব লাগছে।
আমরাও এখানে দেখতে পাচ্ছি। বাড়ি থেকে পিসিতে ফেলবো, আরো সুন্দর লাগবে দেখতে। তো পেয়ে গেছি আমাদের হান্স হোটেল, সেই যে লেফট সাইডে দেখা যাচ্ছে। চলো তোমাদেরকেও গিয়ে দেখাচ্ছি। রাত্রিবেলার আমাদের হান্স হোটেল। সারাদিন খুব আনন্দ করে রেস্ট নিচ্ছিলাম। তো চলো কালকে সকালে আবার দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, রেডি হয়ে গেছি, বাড়ির দিকে এবার রওনা দেবো। গলাটাও বসে গেছে। বুঝতেই পারছো কালকে প্রচণ্ড পরিমাণে আনন্দ করলাম। আর আনন্দই তো করতে এসেছিলাম, আনন্দ করবো না তো কি করবো। তো যাই হোক, মোটামুটি গোছানো হয়ে গেছে, রেডি আমরা। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের দেখাচ্ছি, সাথে চলো। তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম। সোজা এখান থেকে কোলাঘাটে গিয়ে একবারেই দাঁড়াবো, তারপরে সোজা বাড়িতে। তো চলো, হোটেল থেকে বার হয়ে গেলাম, গিয়ে এবার যাবো লেফট সাইড। আর রাইট সাইডে ওদিকে নিলেই এদিকে আমাদের ডান দিকে সমুদ্রও পড়বে। সমুদ্র তো আর ওই রোড দিয়ে যাবো না, মেরিন ড্রাইভ হয়ে। তো আমরা এই রাস্তা দিয়ে এবার পুরোনো রোড ধরে যাব। সামনে গিয়ে তোমাদের দীঘার গেট দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের দীঘার গেট। আমরা এই রোড ধরেই সোজা চলে যাবো। এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে, তোমাদের তো আসার সময় দেখিয়েছি মেরিন ড্রাইভের রাস্তা। তো মেরিন ড্রাইভের রোড ধরে যেহেতু এসেছি, তাই জন্য ওই রোড ধরে আর যাবো না। তো চলো সোজা চলো, কিছুটা ড্রোন শটও নেই। I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. You lies, I'll do what I want. দেখে তো বুঝতেই পারছো, বড় তো খুবই পড়েছে। চোখ মুখটা একটু ধুলাম, বালি ভর্তি হয়ে গেছিলো। তখন আমরা ঘোষ ফুটলে দাঁড়িয়েছি কোলাঘাটে। কোলাঘাটে একটু এগিয়ে, কোলাঘাটের ওই ঈদের মধ্যে দাঁড়ালাম না, একটু ফাঁকা জায়গা। তো কিছু আমরা এখন লাঞ্চ করবো, করে তারপর আবার চলো বেরোনো যায় এসো আমাদের সাথে। চিকেন থালি অর্ডার করেছি আমরা। চলো খেয়ে দে, তারপর যাওয়া যাক। বেশি আর দেরি করবো না, প্রচুর খিদেও পেয়ে গেছে। বসে আছে এখন বৌড়িচে পাচ্ছি, খাওয়ার পরে মিছরি আর মোড়ে দিল। তো যাই হোক, লাঞ্চ কমপ্লিট। 6টা চিকেন থালি নিয়েছি। 1910 টাকা টোটাল বিল হয়েছে, কারণ জলের বোতল রয়েছে যেহেতু। 310 টাকা করে চিকেনের থালি, কিন্তু কোয়ান্টিটিতে বেশ খানিকটাই দিচ্ছে। 4 পিস দিচ্ছে, স্ট্যান্ডার্ড সাইজে। আমাদের বাইকে যে খাওয়াতে রেখে গেছিলাম, সিটটা যাতে ঠান্ডা থাকে। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে 12:30। তো চলো এগোনো যাক। লাঞ্চ করে তো বেরিয়ে পড়লাম, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে মেঘ করে এসছে। মনে তো হচ্ছে বৃষ্টি হবে। আর সেই যে সোজা স্ট্রেট দেখা যাচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হাওয়ায় উড়ছে, অপূর্ব লাগছে দেখতে। কিন্তু মেঘ করে এসছে, এইটা নিয়ে চিন্তা হচ্ছে যে বৃষ্টি আসবে তো দেখে মনে হচ্ছে। আর আমার বাইকের পেছনেতে JBLটাও বাঁধা রয়েছে, আর আমরা হট করে দিলাম ভিজতে পারবো না। তো ঠিক আছে, চলো এগিয়ে যাই। প্রচন্ড কষ্ট হয়ে গেল। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমরা এখানে ওয়েট করছি, কিন্তু বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে। এইভাবে আর এখানে দাঁড়ানো যাবে না। তো আমরা মোবাইল আর ক্যামেরা ব্যাগে পরে নিচ্ছি, ভিডিও আর করতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, ভালোভাবে আমরা বাড়ি পৌঁছে যাবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা।